কম্প্রেসার 2 মিনিট চলার পরে ট্রিপ করে যাচ্ছে আর ডিসচার্জ পাইপ হিট হয়ে যাচ্ছে। কম্প্রেসার বন্ধ হওয়ার পরেই ডিসচার্জ পাইপ হিট হয়ে যাচ্ছে। আর এটা হচ্ছে কেরিয়ারের ইনভার্টার এসি। তো আমরা এর উপরের টপ কভার খুলে নিয়েছি। খুলে নেওয়ার পরে যেটা দেখি যে ফ্যানটা ঠিকমতো ঘুরতে পারছিল না, যার জন্য কন্ডেন্সার ওভারহিট হয়ে ট্রিপ করে যাচ্ছে। তো পাখি কাঠকুটো নিয়ে এর ভিতরে ঢুকে জ্যাম করে দিয়েছে। তো পাখিটা কোথা দিয়ে ঢুকেছে এটাই বোঝা যাচ্ছে না। এরপর মেশিন আমরা আবারও চালালাম, চলছে এখন ফ্যান ফুল স্পিডে। আর আগে যে কম্প্রেসার ট্রিপ করছিল সেটা আর হচ্ছে না, এখন কম্প্রেসার ফুল স্পিডে চলছে, 9.93 অ্যাম্পিয়ার নিয়ে চলছে।